নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি অ্যাকিউট কেস নিয়ে আলোচনা করছি। এখন বর্ষাকাল, তো এই বর্ষাকালে বিশেষ কিছু মেডিসিন আসে আমাদের অ্যাকিউট হিসেবে। জ্বর, সর্দি, কাশিতে নেট্রাম সাল্ফ, ডালকামারা, অ্যারানিয়া ডায়াডোমা এবং রাস্টক্স। আমার একটি পেশেন্ট এলো, পেশেন্টের কেস টেকিং করে আমি সাজেস্ট করলাম ডালকামারা। কেন সাজেস্ট করলাম আমি সেটা নিয়ে আলোচনা করব। তো এই চারটে মেডিসিন অ্যাকিউট কেসে খুব ভালো কাজ করে এই সিজনে। আমি ধীরে ধীরে সমস্ত সিমটমসগুলো জিজ্ঞাসা করলাম। প্রথমত দেখলাম তার গা হাত পায়ে কোনো ব্যথা নেই, তার কাফটা হচ্ছে প্রোডাক্টিভ এবং সে বৃষ্টিতে ভিজেছিল। রাস্টক্সের মতন গায়ে ব্যথা পেলাম না, রাস্টক্সের মতন জিভ পেলাম না। আমি ভিডিওতে পেশেন্টকে দেখাচ্ছি। তোমার কি সমস্যা বলো? কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, মানে গলা দিয়ে থুতু কাটছে আর খুব কাশি হচ্ছে, দমা মানে কাশতে কাশতে মানে দম আটকে আসছে। কতদিন ধরে চলছে কাশি? 5-7 দিন, 7 দিন হবে। তোমার জিভটা দেখি। ঠিক আছে। ওর টাংটা হলো স্যালাইভেটেড, ময়েস্ট। রাস্টক্সের মতো টাং পেলাম না, নেট্রাম সালফের মতনও পেলাম না যে মুখে তিতো স্বাদ, টাংটা একটু ইউলো সবজে ধরনের। আমি পেলাম না অ্যারানিয়া ডায়াডোমার মতন মধ্যরাতে অ্যাগ্রাভেশন, সেটাও পেলাম না। তাছাড়া অ্যারানিয়া ডায়াডোমার একটি বিশেষ লক্ষণ হচ্ছে নির্দিষ্ট সময়ে তার যে কোনো রোগ লক্ষণ বাড়ে, তো আমি সেটাও পেলাম না। অ্যারানিয়া ডায়াডোমার আরেকটি বিশেষ লক্ষণ হচ্ছে শীত করে, এদের ভীষণ শীত, কিন্তু কোনোভাবেই এই শীতে রিলিফ পায় না। চাদর গায়ে দিলে বা গরম ঘরে থাকলে কোনোভাবেই এই শীতে সে রিলিফ পায় না। এটা একটি বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে অ্যারানিয়া ডায়াডোমার। এই সিমটমসটি আমিও পেশেন্টের কাছে পাইনি। আমি পেলাম তার প্রোডাক্টিভ কাফ, টাং স্যালাইভেটেড। আমরা জানি ডালকামারার মিউকাস সিক্রেশন খুব বেশি হয় এবং তার কোনো শরীরে ঘাম ছিল না। এই দেখে আমি ডালকামারা সাজেস্ট করেছি। পেশেন্ট খুব ভালো আছে। তো ডালকামারা আমি কেন সাজেস্ট করলাম এবং কিভাবে করলাম আপনাদের সাথে আজ শেয়ার করলাম। এর সাথে আমি আলোচনা করি কিভাবে ডোজ এবং পোটেন্সি সিলেকশন করি। অ্যাকিউট কেসের ক্ষেত্রে আমি সাধারণত 200 এবং 30 ইউজ করি। এছাড়া রোগের প্রকোপ অনুযায়ী 1mও ইউজ করে থাকি, তবে 50 মিলিসিমেলও ইউজ করি। তবে আজ এই কেসে আমি ইউজ করেছি 200 ডালকামারা 200 100 ml জলে 1 ফোঁটা দিয়েছি। 2 ঘন্টা অন্তর 1 চামচ করে, ছোট চায়ের চামচ 1 চামচ করে খেতে দিয়েছি। সেটা সারাদিন খেয়েছে। 6-7টা ডোজ খাওয়ার পর আমি বলেছিলাম রোগের প্রকোপ কমতে থাকলে, কাশি যদি কমের দিকে থাকে, ধীরে ধীরে কমতে থাকে, সেটা 3 ঘন্টা অন্তর খাবে। ধন্যবাদ, আজ এই পর্যন্ত।